আমাদের সর্দি কাশি লাগে কেন? সম্ভবত পৃথিবীর কেউই এ যাবৎ সর্দি কাশির আক্রমণ থেকে রেহাই পায়নি। পৃথিবীর সাধারণ ছোঁয়াচে রোগের সেরা রোগ হলো এই সর্দি। গ্রীষ্ম ও বর্ষাকাল থেকে শীতকালেই এই সর্দি বেশি লাগতে দেখা যায়। যুক্তরাষ্ট্রে শতকরা ৯০ জন লোকের বেশি বছরে অন্তত একবার হলেও সর্দিতে আক্রান্ত হয়। কিন্তু কেন আমরা এই সর্দিতে আক্রান্ত হই? ভাইরাস নামক এক প্রকার জীবাণুই হলো এই সাধারণ সর্দির কারণ। সর্দির কারণ হতে পারে এরূপ ২০০টিরও বেশি ভাইরাস নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু এই ২০০ প্রকার ভাইরাসের বেশিরভাগই আমাদের নাকের ঝিল্লি পর্দা ও গলায় আক্রমণ করে এবং সেখান থেকে অস্বস্তির সৃষ্টি হয়। রোগের আক্রমণটি ফুসফুসে পৌঁছলে রোগীর জ্বর হয় এবং কাশতে শুরু করে। রোগাক্রান্ত ব্যক্তির কাশি ও হাঁচির মাধ্যমে সর্দির ভাইরাস অন্য ব্যক্তিতে ছড়িয়ে পড়ে। সুস্থ ব্যক্তি যখন জীবাণুযুক্ত দূষিত বাতাস শ্বাসের সঙ্গে গ্রহণ করে তখন নাক ও মুখের মধ্যে ওই জীবাণু প্রবেশ করে এবং রোগের আক্রমণ ঘটায়। সর্দি লাগার ২ থেকে ৩ দিনের মধ্যে তা প্রকাশ পায়। সর্দির ৩টি ধাপ রয়েছে এক্ষেত্রে। প্রথমত শুষ্ক ধাপ, খুসখুস করতে থাকে। চোখ থেকে জলও অল্প অল্প পড়তে থাকে। আর দ্বিতীয় ধাপে নাক থেকে জলের মতো সর্দি বেরোতে থাকে এবং শেষ ধাপে তৃতীয় ধাপে রোগীর জ্বর হয় ও কাশতে আরম্ভ করে। বয়স্কদের ক্ষেত্রে সর্দি তেমন মারাত্মক কিছু করতে পারে না, তবে ছোটদের বেলায় সর্দি হাম এবং ডিপথেরিয়ার কারণ হতে পারে। ওই হাম ও ডিপথেরিয়াও ছোঁয়াচে এবং সংস্পর্শের মাধ্যমেই তা বিস্তার লাভ করে থাকে। কোনো কারণে যাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে গেছে তারাই এইসব ভাইরাস কর্তৃক খুব তাড়াতাড়ি আক্রান্ত হয়।